ঠাকুরগাঁওয়ে বিলুপ্তপ্রায় পাখি মদনটাক বাসা বেঁধেছে, করছে বংশবিস্তার। কিন্তু পাখিগুলো রক্ষায় স্থানীয় প্রশাসনের নেই তেমন তৎপরতা। ফলে হাতে গোনা কয়েকটি পাখিও রেহাই পাচ্ছে না শিকারীদের হাত থেকে। আমাদের ঠাকুরগাঁও প্রতিনিধি ফিরোজ আমিন সরকারের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কাজী জাকিয়া সেজুতি। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার সিংহারি গ্রামের আইনুল হকের শিমুল গাছে ৩ বছর আগে ২ জোড়া মদনটাক বাসা বাঁধে। সে বছর পাখিগুলো বেশি দিন থাকেনি। পরের বছর আসে ৪ জোড়া। ৩ মাস পর সেগুলোও চলে যায়। এবার শীতের শুরুতেই এসেছে ৬ জোড়া মদনটাক। বংশ বিস্তার করে এর সংখ্যা দাঁড়িয়েছে ১২ জোড়ায়। এখন ওই শিমুল গাছ ও পাশের বাঁশঝাড়েই তাদের বসবাস। এই পাখিগুলো আসলে আমাদের দেখতে খুব ভালো লাগে এবং আমাদের এলাকায় আছে, এটা আমাদের গর্ব। বিলুপ্তপ্রায় পাখিগুলোর দেখভাল করে এলাকার শিশু থেকে বৃদ্ধ সকলেই। কিন্তু প্রশাসনের তেমন নজরদারি না থাকায় পাখি শিকারীরা হয়ে উঠেছে তৎপর। কয়েকদিন আগে মদনটাকের একটি বাচ্চা শিকার করে স্থানীয় বাজারে ৪০০ টাকায় বিক্রির ঘটনাও ঘটে। এলাকাবাসী পাখিটিকে উদ্ধার করলেও সেটি এখন অসুস্থ। দুইটা বাচ্চা খুব অসুস্থ হয়ে গেল, সেগুলোকে আমি আগুন দিয়ে সেজে ছেলেমেয়ে নিয়ে আগুন দিয়ে সে খুব যত্ন করে। পাখিগুলো রক্ষায় স্থানীয় অধিবাসীরা এলাকায় অভয়ারণ্য গড়ে তোলার পাশাপাশি শিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানালে প্রশাসন তৎপর হয়। বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে এই বিষয়ে যোগাযোগ করা হয়েছে এবং মিনিস্ট্রি থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে যেন পাখিগুলো এখানে ন্যাচারাল পরিবেশে থাকতে পারে। কেউ এদের বংশ বিস্তারে এবং এদের চলাচলে বাধার সৃষ্টি না করে, বা কোনো লোভী বা দুষ্কৃতকারী যাতে এদেরকে ধরে বিক্রির সুযোগ না পায়। দেশ থেকে বিলুপ্তপ্রায় এই প্রজাতির পাখি রক্ষায় স্থানীয় প্রশাসন কার্যকর ভূমিকা রাখবে, রক্ষা হবে পরিবেশের ভারসাম্য, এমনই প্রত্যাশা সকলের। ব্যুরো রিপোর্ট, এটিএন বাংলা।